ছোটমা রান্নাঘরে সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আমার পরিবারের সকলকে নিয়ে খুব ভালো আছি। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি চিকেন চাপ। চিকেন চাপ করতে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে আমি তোমাদের বলে দিচ্ছি। আমি 2 কিলো মতন চিকেন নিয়েছি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাজু, কিশমিশ, আলমগজ, পোস্ত বেটে নিয়েছি, নুন, চিনি, সাদা তেল, ঘি, টক দই, কালার, আর লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ, শালমরিচ গুঁড়ো, জয়িত্রী, জায়ফল, আর কেওড়ার জল, গোলাপ জল। চিকেনটা ম্যারিনেশন করে রাখছি। প্রথমে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, তিন চামচ আদা বাটা দিচ্ছি, 3 চামচ রসুন বাটা দিচ্ছি, এটা দিয়ে এগুলো দিয়ে আমি আগে ভালো করে একটু মেখে নিচ্ছি। কিশমিশ, চালমগজ, পোস্ত দিয়ে সেই পেস্টটাকে আমি দিয়ে দিলাম। এর সাথে দিচ্ছি 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ শালমরিচ গুঁড়ো, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো। এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি টক দই, গরম মশলার গুঁড়ো, স্বাদ মতন নুন, আর দিচ্ছি এখানে জয়িত্রী গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিলাম, আর আমি জায়ফলটাকে গ্রেট করে দিয়ে দেবো। এবারে কালারটা দিয়ে দিচ্ছি। এবার আমি সব ভালো করে মেখে নেব। ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আমার এটা মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। 1 ঘন্টা পর আমি আবার ফিরে আসছি। 1 hour later. আমি চলে এসেছি, মাংসটা বার করে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাও গরম হয়ে এসছে। এবার সাদা তেলটা দিয়ে দিচ্ছি কড়াই মাংসটা ভাজার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। আমি সাদা তেলের মধ্যে 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, এবার আমি মাংসগুলোকে ভেজে নেব। এইভাবে আমি সব মাংসটা ভেজে নেব। প্রত্যেকটা সাইড আমি 2-3 মিনিট করে ভেজে এবার উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। Many minutes later. হয়ে গেছে,
এবারে যে তেলটা আছে, ভাজার যে তেলটা আছে, ওর মধ্যে যে ম্যারিনেশন করে রেখেছিলাম যে গ্রেভিটা আমি এবার দিয়ে দেবো। মশলাটা যতক্ষণ কষা না হবে ততক্ষণ এটাকে কষাতে হবে, আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়। মশলাটা কষা হয়ে যাবে, যখন তেলটা ছেড়ে দিলে তখন বোঝা যাবে যে মশলাটা কষে গেছে। আমি চাপের জন্য একটা মশলা বানিয়ে দিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। কড়া জল 3 ছিপে দিয়ে দিচ্ছি। আরও 2 চামচ ঘি আমি দিয়ে দিচ্ছি। ঝোলটা ভালো মতন ফুটে গেছে, এবারে আমি এর ভিতরে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি তুলে নিয়েছিলাম, কারণ চাপের গ্রেভিটাকে আমি একটু টানিয়েছি, মাংসগুলো সব সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য তুলে নিয়েছি, আর সব মাংসগুলো বেশি নরম হয়ে যাবে। মশলাটা হয়ে গেছে, এবার গ্রেভিটাকে নামিয়ে দেবো। রেসিপিটা ট্রাই করবেন, ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন।